মনি, বাড়ি গরিপুর। সমস্যা কি? কোমরে অনেক ব্যথা করে, যখন ব্যথা উঠে তখন অনেক শরীর খারাপ হয়ে যায়। তো এই কোমর ব্যথা মানি ফিএলআইডি নয়। গেলেই যে একটা এমআরআই করে ফেলি আমরা, প্রয়োজন যেখানে সেখানে করি না। এখানে বলা হয়েছে ওনার L4-5 S1 ডিস্ক স্টেপ, ডিস্ক সরে গেছে, রগে চাপ দিছে। এটা হইলো এইটাকে ইন্ডিকেট করছে ওনারা। তো এটা যেটাই হয়েছে, এটা দিয়ে যে অনেক বড় কিছু হয়ে গেছে তা না, মূল সমস্যার জায়গায় যেতে হবে। আমরা ব্যথা নির্ণয় করতে হলে ব্যথাকে নিরুৎসাহিত করতে হইলে এবং ব্যথাকে সুস্থ করতে হইলে, তাইলে ব্যথার জায়গায় আমাদের পৌঁছাইতে হবে। একটু এখানে আসুন তো, আগের মতো আসেন, শোন শোন। ওনার সমস্যা হচ্ছে হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং। এই যে এখনো লেভেল 2-তে আছে, আরো বেশি খারাপ হইলে বিশদ হইতো আর কি। আমরা ওনাকে অ্যাডভাইস দিব, উনি এখন সুস্থ হয়ে গেলেও যাতে প্রতি 2 মাস 3 মাস পর পর একবার চিকিৎসার আওতায় থাকে। কারণ না হইলে ওনার এই হাড়গুলা ক্ষয় যাবে। এখানে হিপ জয়েন্ট ক্ষয় গেলে সমস্যা, তাইলে আরো 50 গুণ বেশি হয়ে যাবে, তখন সবই নষ্ট হয়ে যাবে। এই যে খেলা না ঘুরে না। তাই আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে। আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। প্রথম সেশন চিকিৎসা শেষ করার পরে ওনার ছিল ফিএলআইডি প্লাস হিপ জয়েন্ট খারাপ। তো ফিএলআইডি হইলে দীর্ঘদিন যদি আপনার কোমরের সমস্যা থাকে, তাহলে হিপ জয়েন্ট খারাপ হবে, এটা নিশ্চিত। এর কারণ হচ্ছে এখান থেকে ব্লাড, কোমর থেকে এখান থেকে যদি ব্লাডটা হিপ জয়েন্ট না পায়, তাহলে হিপ জয়েন্ট বসে যাবে, এটাই স্বাভাবিক। তাই কোমরে অপারেশন করে আপনি রোগী সুস্থ করতে পারবেন না, কোনোভাবেই পারবেন না, সম্ভব না। এখন যে চিকিৎসা নেওয়ার পরে এখন হাইটা সুইটা দেখছেন নি? হ্যাঁ, এখন হাঁটা চলা করে দেখলাম, আমার একটু ভালো লাগতেছে। কতটা? অনেকটাই ভালো লাগতেছে। 100 এর মধ্যে 100 এর মধ্যে 80 হবে। 80 হবে? ওরে বাবা, অনেক, এটা অনেক। তাই ওনার চিকিৎসা লাগবে মাত্র 7 দিন। উনি 4 দিন চিকিৎসা নিলে উনি সুস্থ হয়ে যাবে এবং সারা জীবন সুস্থ থাকবে। ওনার আজকে থেকে সকল কাজ করবেন বাসায়, কাজ না করে সুস্থ হইলে লাভ নেই। কেমন? খুশি তো? হ্যাঁ। খোদা হাফেজ।